আসসালামু আলাইকুম সম্মানিত পাখি শহরবাসী, আমরা সকলে পাখি ভালোবাসি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি বৈশিষ্ট্য দেখে একটি কোকাটেল পাখি আপনি ট্যামিং এর জন্য নির্বাচন করবেন এবং কিভাবে ট্যাম করবেন। তো সকলকে বোঝানোর জন্যই আজকে বেসিক্যালি ভিডিওটি করার। মূল ভিডিওতে সবাইকে স্বাগতম। আসলে আমরা যারা পাখি পালন করি আমাদের খুব শখ আমরা একটি পাখি ট্যাম করব, বাট আমরা ভালো পাখি না চেনার ফলে কিন্তু আমাদের ট্যামিং করতে গেলে পরবর্তী ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেয়। সেই জন্য আমাদের ভালো একটি পাখি নির্বাচন করতে হবে, অবশ্যই মাস্ট বি নির্বাচনটা করতে হবেই, কেননা ভালো জিনিসে সবসময় ভালো ফলই পাওয়া যায়। তো আমরা যখন পাখি নির্বাচন করব তো আমরা বাজার থেকে কিনি বা নিজের ব্রিডিং যে পাখিগুলো করছি আমরা সেখান থেকে যদি বাচ্চা নেই তো আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। তার ভিতরে একটি অন্যতম স্টেপ হচ্ছে সুস্থ সবল পাখি নির্বাচন করতে হবে, আর পাখির কোনো সমস্যা আছে কিনা সেদিকে খেয়াল নিতে হবে। আর যদি আমরা সুপার টেম করতে চাই তাহলে আমাদের একটি বাচ্চা পাখি নিতে হবে, 15 থেকে 20 দিনের একটি বাচ্চা পাখি নিতে হবে সুপার টেমের জন্য। অ্যান্ড এটাকে আপনার হ্যান্ড ফিটিং করেই কিন্তু আমাদের টেম করতে হবে। তো যে পাখিটা আপনি নেবেন সবার আগে খেয়াল করবেন যে তার পায়ে কোনো সমস্যা আছে কি না, ঠোঁটে কোনো সমস্যা আছে কি না, দেন চোখে কোনো সমস্যা আছে কি না। তারপর আপনি যেহেতু সুপার টেম করবেন সেহেতু আপনার পাখির পালকগুলো ঠিকভাবে উঠতেছে কি না, তারপরে পাখি ঠিক মতো খেতে চায় কি না, এসব বিষয় দেখে নির্বাচন করবেন। আসলে বাজারের পাখি এত কিছু দেখা যায় না, মানে খাওয়ার বিষয়টাই ম্যাক্সিমাম টাইমে দেখা হয় না, আর বাকিগুলোও দেখে আনলেও হয়তো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আর কি। তো এইসব জিনিস দেখে অবশ্যই একটি পাখি কিনবেন বা নিজের হোম ব্রিড থেকে নেবেন। তো তারপরে এটাকে আপনার 3 বেলা হ্যান্ড ফিটিং করতে হবে, 3 বেলা সবসময় এটাকে হ্যান্ড ফিটিং করবেন। আর হ্যান্ড ফিটিং নেই চ্যানেলে আগেও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো হ্যান্ড ফিটিং করবেন। আর অনেকে বলেন যে পাখিকে অন্তত পক্ষে টেম করতে চাইলে 1 ঘন্টা সময় দিন, আমি বলবো সেটা না, আপনি যখনই পারেন তখনই ওকে সময় দিবেন, কেননা আপনার সবসময় দেখা যায় যে টাইম হয় না। আর অনেকে যারা বলেন 1 ঘন্টা, আমি তাদের কথা বলবো তারা একদম ভুল বলে থাকে। আপনি যখনই পারবেন তখনই পাখিকে সময় দিবেন, আর পাখিকে অবশ্যই 2 অক্ষরের একটি ছোট্ট নাম দিবেন অ্যান্ড সবসময় তাকে ওই নামে ডাকবেন। তাহলে দেখা যাবে যে ও ওই নামে অভ্যস্ত হয়ে যাবে, যার ফলে ওটা ট্রেনিং হয়ে যাবে। পরবর্তীতে বড় হলে দেখা যায় আপনি যদি ওই নামে ওকে ডাক দেন তাহলে কিন্তু আপনার কাছে এসে যাবে। আর পাখিকে আমি বলবো আর কি আপনি বেশি বেশি সময় দিবেন। আমি আগে বলছি যখন পারেন তখন, সেটা আমি বলেছি ঠিক আছে, বাট যদি একটু বেশি সময় দেন তাহলে ইনশাল্লাহ খুব ভালো হবে। সো এসব বিষয় ফলো করলে আপনার পাখি ইনশাল্লাহ 10 থেকে 12 দিনের ভিতরে ট্যাম হয়ে যাবে। আর পাখিকে যখন আপনি বাসা থেকে বের করবেন তখন অবশ্যই পাখির পায়ে হারনেস পরিয়ে নেবেন। দেখা যায় যে ঢাকা শহরের যে বর্তমানে পরিস্থিতি, কোনো রকম পাখি যদি একবার হারিয়ে যায় সেই পাখি কিন্তু আপনি পাবেন না। আর পাখি যেই সময় আপনি ঘরে ছাড়বেন অবশ্যই ঘরের দরজা জ্বালানো আর ফ্যানগুলো বন্ধ করে নেবেন নতুন অবস্থায়, কেননা পাখি ট্রেন না করা থাকলে দেখা যায় যে ফ্যানের সাথে পাখি বাড়ি খেতে পারে, আর বাড়ি খাইলে কিন্তু পাখিটা আপনার মারা যেতে পারে। আর যদি আপনার পাখি যদি জ্বালানা দিয়ে বের হয়ে যায় তাহলে কিন্তু পাখিটা হারিয়ে যেতে পারে। আর বর্তমানে যেটা আমি আগে বলছি ঢাকার পরিস্থিতি, আপনার পাখি যদি একবার হারায় আপনি কিন্তু পরবর্তীতে সেই পাখিটা আর পাবেন না। এটা কিন্তু 100-র ভিতরে 95 ভাগ ঢাকা শহরের ক্ষেত্রে হয়ে থাকে। তো এইসব বিষয়ে খেয়াল রাখবেন। আর অবশ্যই মাস্ট বি হার্নেস পরিয়ে, যেটা বলছি হার্নেস পরিয়ে বার করবেন পাখি। তো এইসব বিষয়ে খেয়াল রাখলে আপনি একটি পাখি সঠিকভাবে ট্যাম করতে পারবেন, আর আপনার পাখি ইনশাল্লাহ হারাবে না। আর এইভাবে যদি আপনি ট্যাম করেন তাহলে ভালো একটি পাখি আপনি ট্যাম করতে পারবেন।
সো যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।